Welcome back to another class. In this class, we shall actually see what is GST. Okay, eta bolar ba ei discussion e jawar age, what I shall do is I shall give you an understanding of what the syllabus requires you to understand. Thik ache, hoyto puro details e jabo na, but at least let me tell you about what your syllabus says in unit 3. This portion has come up in your syllabus from last year. Okay, and unit 3 ke basically du bhage bhag kora hoyeche. Ekta holo basic concepts, ekta holo definitions. Now basic concepts e abar onek subdivided, onek point ache, and definitions e tomar lekha ache according to which section what you have to learn. Okay, this portion is basically theoretical and I shall give you a notes on it. Okay, it are generally we will not be discussing on video, but we shall discuss this portion. Okay, so today's class and the classes that shall come in the future on this topic will discuss on this basic concepts and then move ahead. Okay, unit 3 tele ekta portion ami tomaderke notes e diye debo. Okay, so let's go ahead and let's see basic concepts er modhe what are the things that you are required to know. Remember, I'm just giving you an understanding of what your syllabus asks you to know. Okay, first jinish shit holo concept of indirect tax. Okay, second, difference between direct and indirect taxes. Thirdly, concept of GST. Next, objectives. Next, structure structures and types of GST. Six, taxes subsumed in GST. Okay, so let us begin with the first one, concept of indirect tax. In the previous semester, you have learnt about what are direct taxes. Now, what are direct taxes? You had tax from salary, then income tax from house property, income tax from capital gains. Those all are direct taxes. Today we come to the concept of indirect tax. Ebar, my question would be simply this. Think about this question for some time. Do you pay taxes? You are a student, but do you pay taxes? Some might think that no, we don't pay taxes. Kaun ki amader to kono income nei. But the truth is, every citizen in India, whether a beggar or whether the richest class person, everybody pays taxes. Ki kore? Just imagine, tumi je biscuit ta kinte jao bajare ba chocolate ta jeta kinte jao, you have to pay a tax on that, which you do not know, but maybe you have not focused, but kintu oi je biscuit ba chocolate jeta production hoye esche etar moddhe kintu already tax include kora ache. So ultimately you end up paying taxes. Okay, so think about this now. Everybody pays taxes, thik ache? So ekhan theke indirect tax ta ki ultimately amra kibhabe aro details e bujhte pari. Dekho, indirect tax is something that the final consumer pays.
মানে টোটাল বার্ডেনটা যে লাস্টে কিনছে আমি আর তুমি, ওদের উপরে সম্পূর্ণ কিন্তু পুরো রেসপন্সিবিলিটি এসে পড়ছে, ঠিক আছে? এটা আবার এমন একটা ট্যাক্স, এটা কিন্তু তোমার উপরে, তুমি বিস্কিট কিনছো বলে তোমাকে 10 টাকা ট্যাক্স দিতে হবে, এইভাবে কিন্তু আসছে না। এই ট্যাক্সটা আসলে কার কাছ থেকে অরিজিন হচ্ছে, যে ম্যানুফ্যাকচারার তাকে এই ট্যাক্সটা দিতে হচ্ছে, সেই কি করছে সেটা প্রাইসের সাথে ইনক্লুড করে দিচ্ছে। আলটিমেটলি পে কে করছে? তুমি পে করছো। সো দেখো, ট্যাক্স পড়ছে কিন্তু ম্যানুফ্যাকচারের ঘাড়ে, পে করছো তুমি। তার মানে কি, দ্য বার্ডেন ক্যান বি শিফটেড ইন দিস। ওকে, দ্য বার্ডেন ক্যান বি ইজিলি শিফটেড। এবার দেখো, ডাইরেক্ট ট্যাক্সে তুমি যদি একটা ঘর বিক্রি করো, এই ট্যাক্সটা তোমার বাবা দেবে না বা আমার বাবা দেবে না। তুমি যদি একটা তুমি স্যালারি যদি ইনকাম করো, তোমার পাশের বাড়ির লোক কিন্তু এটা দেবে না, তুমি এটাকে শিফট করতে পারবে না। ওকে, সো দ্য বার্ডেন ক্যানট বি শিফটেড ইন ডাইরেক্ট ট্যাক্স, দ্য বার্ডেন ক্যান বি শিফটেড ইন ইনডাইরেক্ট ট্যাক্স। ওকে, নেক্সট লায়াবিলিটি টু পে। কে লায়াবল টু পে? জেনারেলি ম্যানুফ্যাকচারার, ম্যানুফ্যাকচারারকেই কিন্তু ধরবে, গভর্নমেন্ট এসে ম্যানুফ্যাকচারারকে ধরবে যে তুমি আমাকে ট্যাক্স দিলে না কেন, ঠিক আছে? সো জেনারেলি দেখো, ম্যানুফ্যাকচারারকে তো ধরছে, কিন্তু সে আবার তোমার উপর শিফট করে দিচ্ছে, আলটিমেট লায়াবিলিটি পড়ছে ম্যানুফ্যাকচারার ঘাড়ে, সে কিন্তু আবার তোমার কাছ থেকে কালেক্ট করে নিচ্ছে, ঠিক আছে? আর এটার নেচারটাকে বলা হয় রিগ্রেসিভ। এই কথাটার মানে বলছি, তোমার ডাইরেক্ট ট্যাক্স হলো প্রোগ্রেসিভ ইন নেচার। ওকে, হোয়াট ডু উই মিন বাই দ্য টার্ম প্রোগ্রেসিভ? প্রোগ্রেসিভ মানে তোমার যতটা ইনকাম হবে ততটা ট্যাক্স তোমার বাড়তে থাকবে, বেশি ট্যাক্স হলে বেশি, বেশি ইনকাম হলে বেশি ট্যাক্স পে করবে, কম ইনকাম হলে কম ট্যাক্স, আবার বেশি যদি কমে তোমাকে ট্যাক্স পে নাও করতে হতে পারে। সেটাকে বলে প্রোগ্রেসিভ, মানে অ্যাজ ইয়োর ইনকাম প্রোগ্রেসেস, ইয়োর ট্যাক্স অলসো প্রোগ্রেসেস ইন অ্যামাউন্ট, ঠিক আছে? এবার রিগ্রেসিভ মানে কি, ওয়েদার ইউ হ্যাভ ইনকাম অর নট, ইউ উইল স্টিল এন্ড আপ পেইং ট্যাক্সেস। দ্যাট ইজ দ্য মিনিং অফ দ্য টার্ম রিগ্রেসিভ, অ্যাট লিস্ট ইন দিস কেস, ঠিক আছে? সো এখানে কি দেখা হচ্ছে, তোমার এবিলিটি চেক করা হচ্ছেই না, whether you are able to pay taxes or not, no one says that, you have to pay a tax, ঠিক আছে? নাহলে প্রোডাক্টটা তুমি নিতেই পারবে না। সো দিস ইজ দ্য বেসিক কনসেপ্ট অফ হোয়াট ইজ ইনডাইরেক্ট ট্যাক্স। নাও লেট মি অলসো টেল ইউ যে ইনডাইরেক্ট ট্যাক্স ওয়াজ এ বিগ পোর্শন প্রিভিয়াসলি, বিফোর জিএসটি, ঠিক আছে? তো দেয়ার ওয়ার আ লট অফ থিংস ওভার দেয়ার, লট অফ ডিফারেন্ট টাইপস অফ ইনডাইরেক্ট ট্যাক্সেস, যেটা ব্যাপারে আরেকটু পরেই আমরা ডিসকাশন শুরু করছি, ঠিক আছে? বাট জিএসটি হ্যাজ রিপ্লেসড মোস্ট অফ দ্য ইনডাইরেক্ট ট্যাক্স। আমি বলছি মোস্ট, নট অল, ঠিক আছে? মোস্ট অফ ইট। নাও লেটস গো হেড অ্যান্ড ট্রাই টু আন্ডারস্ট্যান্ড দ্য ডিফারেন্স, যেটা তোমার সিলেবাসের সেকেন্ড পয়েন্টটা বলা আছে, ডিফারেন্স বিটুইন ডাইরেক্ট অ্যান্ড ইনডাইরেক্ট ট্যাক্সেস। সেকেন্ড পয়েন্ট ডিফেন্স, আর ডিফেন্সটা আমরা কিছু বেসিসের উপরে ডিপেন্ড করে ডিসকাস করব। ওকে, দ্য ফার্স্ট বেসিস ইজ ডেফিনেশন। ডেফিনেশনে কি বলা হচ্ছে, লেটস ফার্স্ট টক অ্যাবাউট ডাইরেক্ট ট্যাক্স, ডাইরেক্ট ট্যাক্স, ইনডাইরেক্ট ট্যাক্স। ডাইরেক্ট ট্যাক্সে কী বলা হচ্ছে, এটা ডাইরেক্টলি ইম্পোজ করা হচ্ছে কার উপর, যে লায়াবল টু পে, যার ইনকাম আছে, ঠিক আছে? ইম্পোজ কার উপর করা হচ্ছে, যার ইনকাম আছে আর সেই হলো লায়াবল টু পে, ঠিক আছে? ইনডাইরেক্ট ট্যাক্সটা কী বলছে, ইম্পোজ করা হচ্ছে
যে ট্যাক্স পেয়ার মানে ধরো ম্যানুফ্যাকচারার, কিন্তু সে আবার এটাকে শিফট করে দিচ্ছে কাস্টমারের ঘরে, মানে ইম্পোজ করেছে ওর কাছে, টাকা কালেক্ট করবে সে এর কাছ থেকে, ঠিক আছে। সেকেন্ডলি যে বেসিসটা আমরা চেক করব, দ্যাট ইজ বার্ডেন অফ ট্যাক্স। একটু আগে ডিসকাস করেছি, ডিরেক্ট ট্যাক্সে বার্ডেন শিফট করা যায়? নো, নো শিফটিং। আর ইনডাইরেক্ট ট্যাক্সে? ইয়েস, শিফট করা যায়। ওকে, লেটস টক অ্যাবাউট দ্য নেচার অফ দ্য ট্যাক্স। এখানে বলতে পারো এটা প্রোগ্রেসিভ ইন নেচার, এটা রিগ্রেসিভ। নেক্সট, এফেক্ট, এফেক্ট অফ লেভি। লেভি মানে যখন চার্জ করা হচ্ছে তার ইম্প্যাক্টটা কি পড়ছে, ঠিক আছে। দেখো ডাইরেক্ট ট্যাক্সে কি হচ্ছে, যখন কোনো মানুষের ইনকামের উপর ট্যাক্স চার্জ করা হচ্ছে সেটা কিন্তু রিডিউস করে দিচ্ছে ওর নেট ইনকামটাকে, ঠিক আছে। ওর যদি একটা 10,000 বা 1,00,000 ইনকাম হয়, জাস্ট হাইপোথেটিক্যাল ফিগার, লেটস সে 10,00,000 ইনকাম হয়, তার মধ্যে যদি ওকে 30,000 ট্যাক্স দিতে হয়, তো নেট ইনকাম কত হয়ে যাচ্ছে? 9,70,000। ওকে, সো ওর নেট ইনকামটা রিডিউস হয়ে যাচ্ছে কিসের জন্য? এই ট্যাক্সটার জন্য, ঠিক আছে। আর ইনডাইরেক্ট ট্যাক্সের কি ইম্প্যাক্ট হচ্ছে, এটা কস্ট অফ গুডস অর সার্ভিসেসকে বাড়িয়ে দিচ্ছে, ওদের কস্টগুলোকে বাড়িয়ে দিচ্ছে। উই শ্যাল সি ইট ইন অ্যান এক্সাম্পল ভেরি সুন, ঠিক আছে। নেক্সট দেখো, ট্যাক্স প্ল্যানিং। ওকে, ডাইরেক্ট ট্যাক্সের ক্ষেত্রে ইউ ক্যান ডু ট্যাক্স প্ল্যানিং। ট্যাক্স প্ল্যানিং এমনভাবে করতে পারো যে তোমার নেট যে তোমার ট্যাক্স পে করতে হবে সেটা তুমি রিডিউস করে দিতে পারো লিগালি, বাট দের ইজ নো সাচ ওয়ে ওয়ের ইউ ক্যান রিডিউস দ্য অ্যামাউন্ট অফ ইনডাইরেক্ট ট্যাক্স দ্যাট ইউ পে, কোনো ওয়েজই নেই। ওকে, অ্যান্ড অ্যাট লাস্ট, এফেক্ট অন ইনফ্লেশন। ডাইরেক্ট ট্যাক্সে নো এফেক্ট, ওটা তো খালি তোমার পার্সোনাল ইনকামের উপর এফেক্ট করছে, কিন্তু যেহেতু ইনডাইরেক্ট ট্যাক্সে তোমার গুডস অ্যান্ড সার্ভিসেসের উপর তোমার ইম্প্যাক্ট করছে, তাই অবভিয়াসলি কস্ট অফ গুডস অ্যান্ড সার্ভিসেস বেড়ে যাচ্ছে, তো অবভিয়াসলি ইয়েস, দেয়ার ইজ অ্যান ইনক্রিমেন্টাল এফেক্ট, মানে বাড়িয়ে দিচ্ছে প্রাইস। ওকে, সো হিয়ার উই কমপ্লিট দ্য সেকেন্ড পয়েন্ট অফ ইয়োর সিলেবাস, ডিফারেন্স বিটুইন ডাইরেক্ট ট্যাক্স অ্যান্ড ইনডাইরেক্ট ট্যাক্স। নাও লেটস কাম টু দ্য কনসেপ্ট অফ জিএসটি, দ্য থার্ড পোর্শন ইন ইয়োর সিলেবাস। সো কনসেপ্ট অফ জিএসটিটাকে আমরা কিন্তু ট্যাকেল করবো একটা এক্সাম্পলের মাধ্যমে, যে এক্সাম্পলটা আগে অ্যাপ্লিকেবল ছিল। ওকে, ইফ ইউ ডু নট আন্ডারস্ট্যান্ড দ্য পাস্ট ওয়ে অফ ডুইং থিংস, উই উইল নট আন্ডারস্ট্যান্ড দ্য ডিফারেন্স টুডে, ঠিক আছে। সো লেটস স্টার্ট উইদ অ্যান এক্সাম্পল। সাপোজ সে একটা ম্যানুফ্যাকচারার আছে যে কি করছে, শার্ট তৈরি করছে, আর ও 100 টাকা দিয়ে র মেটেরিয়াল কিনল। আগে আমাদের কি হতো, আগে থাকতো ভ্যালু অ্যাডেড ট্যাক্স। ভ্যালু অ্যাডেড ট্যাক্সের কথার অর্থটা কি,
আমার যে ভ্যালুটা আছে, যে যত আমি ভ্যালু অ্যাড করছি সেই ভ্যালুটা অ্যাডিশনের উপর আমার ট্যাক্স পে করতে হবে। সো সাপোজ এখানে ও 100 টাকা র মেটেরিয়াল কিনলো, ঠিক আছে, এবার সে সেইটা দিয়েই সম্পূর্ণভাবে কাজ করবে। তো ধরো সে আপাতত 100 টাকা তার ভ্যালু ট্যালু সব ইনক্লুড করে সে এখন যখন সেল করতে যাচ্ছে ওটার উপর ট্যাক্স অ্যাড করছে, লেটস সে 10%। তো টোটাল কত হয়ে গেল, 100 + 10 = 110 rupees, ঠিক আছে। এই শার্টটা কেউ কততে সেল করছে ইনক্লুডিং ট্যাক্স, 110 rupees। লেটস সে এখন একজন হোলসেলার কিনলো এই জিনিসটা, হোলসেলার তাহলে কস্ট কত হয়ে গেল, হোলসেলার কস্ট হয়ে গেছে 110 rupees। এবার ও কি করলো, এখানে কিছু লেবেলস অ্যাড করলো, আর অ্যাকর্ডিং টু ডেফিনেশন লেবেলস কিন্তু একটা ভ্যালু অ্যাডিশন হয়, ঠিক আছে। লেটস সে ওটার দাম হয়ে গেল 40 rupees, আরও সে অ্যাড করলো ভ্যালু। তো টোটাল ভ্যালু আপাতত কত আছে ইনক্লুডিং দ্য কস্ট, 150। কিন্তু সে যখন আবার এটাকে সেল করছে রিটেলারের কাছে তখন আবার ওকে 10% ট্যাক্স দিতে হচ্ছে। সো আলটিমেটলি কি হয়ে যাচ্ছে এই জায়গাটা, দেখো 150 rupees প্লাস 15 rupees, কারণ কি 10% অন 150 হবে, এখানে কত হয়ে যাবে 165 rupees। এবার রিটেলার কিনলো সেটা, রিটেলার বট ইট, সো রিটেলার্স কস্ট ইকুয়ালস টু rupees 165, and then maybe he wants to do something, he does some other value addition by including in a different package, অনেক কিছু করতে পারে, সে সুন্দর করে ফোল্ড করে নিতে পারে। তো সেগুলোতে ভ্যালু অ্যাডিশন লেটস সে ওয়াজ 30 rupees, সো টোটাল এখন প্রাইস কত হয়ে গেল, 195। তার সাথে আবার ট্যাক্স অ্যাড করতে হবে অ্যাট দ্য রেট অফ 10%, তাহলে 19.5। তো আলটিমেটলি কত হয়ে যাচ্ছে, 214.5। সো আলটিমেটলি যখন একটা কাস্টমার কিনছে ও 214.5 এই প্রাইসে কিন্তু, ঠিক আছে। এবার দেখো এই জায়গায় কিন্তু একটা বিশাল বড় প্রবলেম আছে যেটাকে বলা হয় ক্যাসকেডিং এফেক্ট, ঠিক আছে। ক্যাসকেডিং এফেক্টটা কি, দেখো এই যে 10 টাকাটা, এই যে 110-এর মধ্যে এই 10 টাকাটা, এটা কি ট্যাক্স, এই ট্যাক্সটা এটার মধ্যে অলরেডি ইনক্লুডেড আছে, কারণ কি 110 + 40 = 150, এটার মধ্যে 10 টাকা ট্যাক্স আছে। এই ট্যাক্সের উপর কিন্তু আবার তুমি ট্যাক্স পে করতে হচ্ছে তোমাকে, 10% এটা ইনক্লুড করে কিন্তু ট্যাক্স পে করা হচ্ছে। সেম দেখো এই প্রাইসটাতে কত টাকা ট্যাক্স আছে, সেই 10 টাকা আছে প্লাস আরও 15, আমি জাস্ট রাফলি বলছি, এটা এক্স্যাক্টলি 15 হবে না, পরে দেখব। এটার মধ্যে 2টো ট্যাক্স ইনক্লুড আছে, এটার মধ্যে আবার আরেকটা ট্যাক্স চার্জ হচ্ছে, তো আমাকে ট্যাক্স অন ট্যাক্স বারবার দিতে হচ্ছে, তাই কি হচ্ছে আমার প্রাইসটা অনেকটাই বেড়ে যাচ্ছে। ট্যাক্স অন ট্যাক্সকে বলা হয় ক্যাসকেডিং এফেক্ট। ওকে, তো ক্যাসকেডিং এফেক্টটা আগে ছিল, নাও দিস ইজ ওয়্যার জিএসটি হ্যাজ কাম, ঠিক আছে। এই প্রবলেমটা সম্পূর্ণ কিন্তু জিএসটি সলভ করার জন্যই এসছে। এবার জিএসটি কি বলছে, জিএসটি সিম্পল বলছে যে বারবার এত স্টেপে আমার বিভিন্ন ট্যাক্স কেন দেব, আর ট্যাক্স দিলে আমার
এটা সেট অফও আমি নিয়ে নেব। সো সিম্পলি স্পিকিং আবার সেই আগের এক্সাম্পলটাতে চলো, যেখানে ম্যানুফ্যাকচারার 100 টাকার শার্ট বিক্রি করছে 10% ট্যাক্স নিয়ে। তো এখানে তো 110 টাকা আছে, এখানে কত টাকা ট্যাক্স ইনক্লুড আছে? 10 টাকা, তাই তো? এই জিনিসটা যখন হোলসেলার কিনছে ও 110 টাকা কিনছে, প্লাস ও 40 রুপিস অ্যাডিশন করছে, কিন্তু দেখো এই জায়গায় কি হচ্ছে জানো তো, হি উইল গেট আ বেনিফিট অফ 10 রুপিস, কারণ কি অলরেডি এই ট্যাক্সটা তো ম্যানুফ্যাকচারার পে করেছে, এটা ও ম্যানুফ্যাকচারারকে পে করেছে, এই যে এখান থেকে 10 টাকাটা ও পে করেছে, তাই 10 টাকাটা ওর কম রাখা হবে, ঠিক আছে? আর ওর অ্যাকচুয়ালি ট্যাক্সটা পে করতে হবে এটার উপর, 40 রুপিসের উপর, ঠিক আছে? তো আলটিমেটলি ওর কতর উপর ট্যাক্স পে করতে হচ্ছে? এটার উপর, পুরো এটার উপর না, ওর খালি ভ্যালু অ্যাডিশনের উপর। তো আলটিমেটলি ওকে খালি 4 টাকা পে করতে হচ্ছে, ওকে? যেটা আলটিমেটলি ইম্প্যাক্টটা কী হচ্ছে দেখো, এখানে 110 টাকায় ও কিনলো, 40 টাকাও টোটাল হলো, এখানে কত এসে পড়ছে? 150, ঠিক আছে? 150 প্লাস 4, এখানে ম্যাক্সিমাম ওকে 154 টাকা দিতে হচ্ছে, ঠিক আছে? এটা কেন 4 হয়ে গেছে? বিকজ অফ দিস 10। এই এই জিনিসগুলো আমরা আরও ডিটেলসে বুঝব যখন আমরা ফার্দার ইয়েগুলো করব। আর এটাকে দেখো আরেকভাবে আমরা যদি দেখতে চাই, আর একটু সিম্পলিফাই করার চেষ্টা করছি এখানে, লেটস সে হোলসেলারটা তোমার 110 কিনলো, 40 টাকা ইনক্লুড করছে, এখান থেকে 10 টাকাটা তুমি মাইনাস করে দাও, তো আলটিমেটলি এখানে কত আসছে? অরিজিনাল ভ্যালু 140, ঠিক আছে? এই 140-এর উপর অ্যাকচুয়ালি তোমার 10% ট্যাক্স অ্যাড করো, এটা কত আসছে তাইলে? 140-এর উপর করলে 14 টাকা, 14 টাকা অ্যাকচুয়ালি তোমাকে ট্যাক্স পে করতে হচ্ছে, ঠিক আছে? এই 10 টাকাটা তোমার মাইনাস হয়ে গেছে, তাই এটা 14 টাকা এসে পড়লো। তো আলটিমেটলি ও রিটেলারকে কততে বিক্রি করবে? 140 প্লাস 14 154। সো দু ওয়েতে করা যায়, সেকেন্ড ওয়েটা সিম্পলার, ওকে? সো এইভাবে দেখো, আগের ওর রিটেলারের কস্ট কত ছিল? 165, এবার রিটেলারের কস্ট কত হয়ে গেল? 154। সেম আমি যদি করি, রিটেলার যখন কাস্টমারকে বিক্রি করছে ও টোটাল ভ্যালু অ্যাডিশনের উপর করছে, সেটাও রিডিউস হয়ে যাচ্ছে। তো আলটিমেটলি চলো ওই কেসটা আমরা দেখি, যখন সে রিটেলার কাস্টমারকে অ্যাড করছে, রিটেলারের কস্ট কত এবার আমরা দেখলাম? 154, এটার মধ্যে থেকে 14 টাকা মাইনাস হয়ে যাবে, প্লাস 30 টাকা ও ভ্যালু অ্যাডিশন করলো, তো আলটিমেটলি আমার এখানে কত আসছে? 140 170, ঠিক আছে? যখন ও সেল করছে এটার মধ্যে আরও 10% ট্যাক্স অ্যাড করছে, তো 170-র উপর 17 রুপিস ট্যাক্স হচ্ছে, তো আলটিমেটলি 170 প্লাস 17 = কত? 187। সো ফাইনাল কনজিউমার পেস রুপিস 187। এবার দেখো এই যে 187 আর এখানে দেখো 215, তাই তো? কতটা ডিফারেন্স এসে পড়লো? আমরা কিন্তু ট্যাক্স কমালাম না, আমরা কি করলাম? আমরা জিএসটি অ্যাপ্লাই করলাম, ট্রাইং টু রিমুভ দ্য ক্যাসকেডিং এফেক্ট, ঠিক আছে? তো ক্যাসকেডিং এফেক্ট সরিয়ে দিলে আলটিমেটলি আমার প্রাইস 187 হয়ে যাচ্ছে। সো হু গেটস বেনিফিটেড? ইজ দ্য কনজিউমার, লাইক ইউ অ্যান্ড মি, হু গেটস বেনিফিটেড? দ্যাট ইজ দ্য মেইন রিজন ওয়াই জিএসটি ওয়াজ ব্রট, ঠিক আছে? So this is simply speaking the beginning of GST. Now let's try to understand what is GST, okay? GST is actually a value added tax, ঠিক আছে? এই ট্যাক্সটা কার উপর ইনক্লুড, কার উপর চার্জ করা হচ্ছে? ইটস অন দ্য ভ্যালু অ্যাডিশন। দেখো এই জায়গায় যে যে ট্যাক্সটা অ্যাড করা হয়েছে, বিকজ দেয়ার ওয়াজ সাম ভ্যালু অ্যাডিশন, তার উপর ট্যাক্সটা অ্যাড করা হয়েছে,
So this is how we can understand what is GST. It is actually a VAT, value added tax, which is charged on manufacturer or sale or consumption. Okay. Then a GST is also something where you can get continuous input tax credit. Input tax credit টা কি? ওই যে এখানে মাইনাস করছিল মনে আছে? এই যে মাইনাস মাইনাস কি করে করছে? এটা গভর্নমেন্ট ওকে অ্যালাউ দিচ্ছে, ছাড় দিচ্ছে, ঠিক আছে? ওকে সেই এবিলিটিটা গভর্নমেন্ট দিচ্ছে যাতে ও রিডিউস করে নিতে পারে ওর ট্যাক্স বার্ডেনটা, ঠিক আছে? ওকে কম ট্যাক্স পে করতে হবে পরে। সো দ্যাট ইজ কন্টিনিউয়াস ইনপুট ট্যাক্স ক্রেডিট। এগুলো ডোন্ট ওয়ারি, যদি কোনো কনফিউশন থাকে প্লিজ হোল্ড অন, ইন দ্য নেক্সট ক্লাসেস এভরিথিং উইল গেট ক্লিয়ার। ওকে, জিএসটি ইজ এ বিগ পোর্শন, দিস ইজ জাস্ট দ্য ফার্স্ট ক্লাস। আর এখানে আরেকটা স্পেশাল জিনিস হলো, দেয়ার আর নো ক্যাসকেডিং, there is no cascading effect. Okay, এবার this is done. Now let's move forward to the objectives of GST, your next point in the syllabus. What are the objectives of GST? সিম্পলি স্পিকিং, তোমাকে বলা হচ্ছে ওয়ান নেশন ওয়ান ট্যাক্স। আগে অনেক ডিফারেন্ট টাইপস অফ ট্যাক্স থাকতো, তো সিম্পল কথা বলার চেষ্টা করছি যে অত ডিফারেন্ট টাইপ অফ ট্যাক্স না নিয়ে যে কোনো একটা ট্যাক্স নাও, অল ওভার ইন্ডিয়াতে সেম থাকবে, কমপ্লেক্সিটিও কমে গেল, ঝামেলাও কমে গেল, সবার জন্য ইজিও হয়ে গেল ম্যাটারটা। ওকে, হোয়াট ইজ দ্য নেক্সট অবজেক্টিভ? To avoid cascading effect, jeta ektu age amra dekhlam. Next ekhane arekta jinish ache, to eliminate distinction between goods and services. আগে যখন তোমার ইনডাইরেক্ট ট্যাক্স ছিল, একটা বিগ পোর্শন ওয়াজ অনলি রিলেটেড টু গুডস, আর আরেকটা বিগ পোর্শন ওয়াজ রিলেটেড টু সার্ভিস। তো সার্ভিস ট্যাক্স আলাদা ছিল আর গুডস ট্যাক্সগুলো এরকম কিছু ছিল না, কিন্তু গুডসের উপর যে ট্যাক্সগুলো চার্জ করতো সেটা অনেক কটা পার্ট ছিল। সো রাইট নাও you have everything together, সেখানে goods services কে আলাদা করে ধরা হচ্ছে না, ঠিক আছে? That's why you have goods and services tax, because they have been put together. Next, fourth, to remove barriers in movement of goods interstate. যেহেতু বিভিন্ন বিভিন্ন চার্জেস নেই, সিমিলার চার্জেস হয়ে যাচ্ছে, তো তোমার এক স্টেট থেকে এক স্টেটে গেলে বিভিন্ন ভ্যারাইটিস অফ ট্যাক্স দিতে হচ্ছে না, তখন একটা ইউনিফর্ম ট্যাক্সে সবাই যে কোনো স্টেটে তুমি গুডস পাঠাতে পারছো, ঠিক আছে? দিস ইজ অল অ্যাবাউট ব্রিঙ্গিং অ্যান ইউনিফর্মিটি। নেক্সট, ফিফথ, টু ইজ অ্যাডমিন কন্ট্রোল। পরীক্ষায় অ্যাডমিন লিখবে না, এটা অ্যাডমিনিস্ট্রেটিভ। ওকে, এটা সোজা কথা কি হচ্ছে, মাল্টিপল যদি তোমার ট্যাক্স থাকে, মাল্টিপল অফিসার থাকতে হবে বা একজনকে অনেক জিনিস মনে রেখে তাকে কন্ট্রোল করতে হবে, দ্যাট বিকামস কোয়াইট কমপ্লেক্স। তো এখন যদি তোমার ডিফারেন্ট নাম্বার অফ ট্যাক্সেসগুলোকে কমিয়ে আনে, খালি একটা পার্টিকুলার রেটে আনা হয়, অবভিয়াসলি কমপ্লেক্সিটি অনেকটা কমে যাচ্ছে। আর কমপ্লেক্সিটি কমে গেলে তোমার অবভিয়াসলি গভর্নমেন্টের সাইড থেকেও মনিটর করতে ইজি হচ্ছে। সো দ্যাট ইজ দ্য পারপাস। ওকে, অফকোর্স দেয়ার আর মেনি আদার অবজেক্টিভস,
feel free to explore internet or different books. You shall find many other, but I shall stick to this five and I shall move on to the next point. Structure and types of GST. Simply speaking, khub kom time ne boitate, okay? If you talk about the structure and types, the structure is dual GST model. Dual kano bolchi? Karon ki GST bole charge hoy na, okhane actually duto portion ache. Ekta holo CGST ar ekta holo SGST. ओके एसीजीएसटी टा के कलेक्ट करछे सेंटर एसजीएसटी टा के पाछे स्टेट ओके आ दुटो किन्तु एकसाथे चार्ज करा होच्छे ओके तो जेनरली এখানে লাভ কি হচ্ছে যে জায়গায় আগে খালি সেন্টার টাকা পেতো ওই জায়গায় এখন স্টেট টাকা পাচ্ছে যে জায়গায় আগে খালি স্টেট টাকা পেতো ওই জায়গায় এখন সেন্টারও টাকা পাচ্ছে ঠিক আছে তো শেয়ারিং হয়ে যাচ্ছে তো জেনারেলি আমাদের স্ট্রাকচারটা কি টু স্ট্রাকচার আছে ঠিক আছে এবার দেখো যেই আমি টাইপসটা বলবো তখন দেখবে হয়তো এটা ডিফারেন্ট হয়ে যাচ্ছে কিন্তু আলটিমেটলি স্ট্রাকচারটা কিন্তু সেম থাকছে ওকে যে আমি টাইপসে এসে পড়ব এখানে আসছে কি CGST এটা ফার্স্ট টাইপ এটা এটা নাম হলো সেন্ট্রাল গুডস এন্ড সার্ভিসেস ট্যাক্স সেকেন্ড হচ্ছে SGST এটা স্টেট গুডস এন্ড সার্ভিসেস ট্যাক্সেস থার্ড হয়েছে UTGST UTGST কি এটা ইউনিয়ন টেরিটরি জিএসটি ইউনিয়ন টেরিটরিতে তোমার UTGST চার্জ করা হবে নট SGST এন্ড ফোর্থলি IGST ঠিক আছে এই দেখো এই IGST ফুল ফর্মটা হলো ইন্টিগ্রেটেড গুডস এন্ড সার্ভিসেস ট্যাক্সেস এই দুটো চার্জ করা হচ্ছে যখন ইন্ট্রাস্টেট সেল হচ্ছে ঠিক আছে ইন্টারস্টেট মানে কি একটা স্টেটের ভিতরে যখন গুডস গুলোকে সেল করা হচ্ছে তখন CGST আর SGST দরকার এই যে CGST আর UTGST এটা চার্জ করছে যখন ইউনিয়ন টেরিটরির মধ্যে সেলটা হচ্ছে CGST আর যখন স্টেট টু স্টেট হচ্ছে মানে এক স্টেট থেকে আরেক স্টেটে যাচ্ছে তখন IGST I hope it is clear till here and let's look into the last point it will take only very few seconds or minutes taxes subsumed in GST ekটু আগে বলেছিলাম if you remember যে অনেক কটা multiple tax ছিল আগে ঠিক আছে ওটাকে আমরা ভাগ করতে পারি center এবং state যেগুলোকে এখন টোটালি কনসিডার করা হচ্ছে একমাত্র একটা হেডিং এর আন্ডারে জিএসটি ঠিক আছে তো আগে সেন্ট্রালের কি কি ট্যাক্স থাকতো সেন্ট্রাল এক্সাইজ ডিউটি তারপরে সার্ভিস ট্যাক্স অ্যাডিশনাল এক্সাইজ ডিউটি এরকম করে আরো এটসেট্রা আরো অনেক কটা থাকতো স্টেট কি কি চার্জ করত স্টেট চার্জ করত স্টেট ফ্যাট এন্ট্রি ট্যাক্স গুডস নিয়ে তুমি স্টেট এন্ট্রি করলে তখন এন্ট্রি ট্যাক্স লাক্সারি ট্যাক্স এন্টারটেইনমেন্ট and amusement tax etc করে আরো অনেক কটা থাকতো এবার দেখো এই সব কটাকে কিন্তু ক্যান্সেল আউট করে আলটিমেটলি নিয়ে যাওয়া হয়েছে জিএসটি তে
সো এই প্রত্যেকটার জন্য আলাদা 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 রেট থাকতো। ওকে, নাও এভরিথিং হ্যাজ বিন অ্যাবলিশড অ্যান্ড পুট আন্ডার জিএসটি, একটা রেটে বাকি সব ম্যানেজ করা হচ্ছে। সো ইন দিস ক্লাস আই শ্যাল কিপ ইট টিল হিয়ার, ইন দ্য নেক্সট ক্লাস উই শ্যাল গো ইন টু ফার্দার ডিটেলস অ্যাবাউট দিস। থ্যাংক ইউ।